আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আমি আজকে আপনাদেরকে দেখাবো ইউকেতে আপনি যদি অনলাইনে টিকিট ক্রয় করেন, সেটা যদি প্রিন্ট করতে হয়, তাহলে আপনারা সেটা কিভাবে করবেন। সো এই হচ্ছে আপনার টিকিট মেশিন। সো এখানে আপনি আসার পর ক্লিক করবেন। এখানে লেখা আছে দেখেন কালেক্ট প্রিপেইড টিকিটস, এখানে ক্লিক করবেন। লেখা আছে প্লিজ কন্ট্যাক্টলেস ওর ইনসার্ট ইউর পেমেন্ট কোড, অর্থাৎ যেটা দিয়ে আপনি পেমেন্ট দিবেন সেটা আপনাকে প্রবেশ করাতে হবে। তো আমি প্রবেশ করালাম আমারটা। তারপরে এখানে লেখা আসবে যে ফলো দ্য ইনস্ট্রাকশন অন দ্য টার্মিনাল, লেখা হচ্ছে প্লিজ ওয়েট, লেখা আসছে রিমুভ দ্য কার্ড। সো আমি রিমুভ দ্য কার্ড নিলাম। এখন হচ্ছে আপনার এই যে বুকিং রেজিস্ট্রেশন যেটা, সেটা দিতে হবে। সো সো এই হচ্ছে আমার বুকিং রেফারেন্স, এখানে আমি কনফার্ম এন্ট্রি দিলাম। ওকে, সেই হচ্ছে আমার জার্নি, যেটা সব দেখাবে যে প্রিন্ট অল জার্নি। ওকে, হয়ে গেল আমার। এই হচ্ছে আমার সব টিকিট।